हेलो गाइज अस्सलाम वालेकुम आज के एक्सप्लेन करब 2004 साल मुक्तिप्राप्त मूवी एलियन वर्सेस प्रेडेटर एटी एलियन सीरीज़ द्वितीय नम्बर मूवी ये एलियन सीरीज़ मोट 6 मूवी रही है जगह हमें पर एक्सप्लेन करब हमें एर आगे मुविटी अलरेडी एक्सप्लेन कर रखे अपना चाहिए देखे आसते पें जो मुविटी एक्सप्लेन करी तक मुविटर IMDb रेटिंग 5.6 आउट अफ 10 तो बेसि कथा ना बोले मेन स्टोर दिखे जावा जा मुविर शुरूते ही देखते पाई एक सैटेलाइट अंटार्कटिका एक सिगनल पे जेखने ता जानते पे अंटार्कटिकार बरफर नीचे एक पिरामिड रही है सैटेलाइट ओलैंड कम्पानी सैटेलाइट छोड़कर साइंटिस्ट अबाक हो जाए से पिरामिड से अंटार्कटिका के तैरी कर चार्ल्स ओलैंड ओलैंड कम्पानी मालिक छो से एक टीम तैरी से पिरामिडे पाठानों एलेक्सा उड के देखते पाई जे नेपाले क्लाइम्बिंग करल आसे और ताके बला है ओलैंड कम्पानी मालिक चार्ल्स तरह देखा करते चाय एक मिशनर जो परिवर्तन ओलैंड कम्पानी तर रिसार्चर फंडिंग दिवे से ताके बोले से जगह रही है से जगह तरह देखा करार्ज अनेक समय प्रयोजन किन्तु से जख पहाड़े ऊपर गए पोछाय सेखाने ओलैंड कम्पानी पक्ष के मैक्स एक हेलिकप्टर निये एसेछिलो से अलेक्सा के तार साथे करे निये जाए आर एकजन मेम्बर छिलो सेबेस्टियान जे एकजन आर्कियोलजिस्ट छिलो आर तार साथे थमास पार तादेरकेओ मैक्सवेल नेवार जोन्नो आसे सेबेस्टियान पिरामिड विषय अनेक किछुई जानतो एछाड़ाओ से प्राचीन भाषा के ट्रांसलेशन करतेओ जानतो हेलिकप्टारे अलेक्सार टीमेर पेट्रोल मतन जिनिस के खुजछिल तखन हिट सिगनल पाय तखन थार्मल स्कैनर सहाजे से पुरो पिरामिड छिल जेटा बरफे 2000 फिट नीचे रही है मिस्टर ओलैंड टीम लीडर अलेक्सा ओल्ड के बनाय तादेर प्लान खोदाई करे शे पिरामिडेर काछे पोछाबे अन्यदिके पृथिवीर उपर एकटी स्पेसशिप छिलो जेटा प्रेडेटरे छिलो शेई स्पेसशिप थेके एकटी लेजार सोजा अंटार्कटिकार उपर गिये पड़े तारपरे आमरा देखते पाई ओलैंड कम्पानी टीम सेखाने पोछे जाय तारा सेखाने ड्रिल करार जोन्नो तादेर ड्रिल मेशिन निये एसेछिलो किन्तु तारा सेखाने देखे आगे थेकेई सेखाने एकटी गर्त तैरी होये रयेछे जेटा किछुक्षण आगे तैरी करा होयेछे कारण एकदिन आगे सैटेलाइट दिये देखार समय सेखाने कोनो गर्त छिलो ना आसले एई गर्त प्रेडेटर तैरी करेछिलो शेई लेजारके सेखाने फेले ड्रिलिंग टीम मिस्टर पृथिवीर ऊपर एमन कोनो मेशिन नेई जे 2000 फिट गर्त करे फेले एक दिने एरपरे ड्रिलिंग टीम ऊपरे थेके जाय आर बाकी टीम आर मिस्टर ओलैंड सेई गर्त दिये सेई नीचे चले जाय तारपरे तारा सबाई सीढ़ी दिये सेई पिरामिडेर भितरे जाय पिरामिडेर भितर सब जायगाय फाद पाता छिलो जखन तारा सबाई सेई पिरामिडके देखछिलो तखन एकटी लोकेर पाओ एकटी पाथरेर उपर गिये पड़े तखन सेई पाथर नीचे चले जाय तारपरे आमरा जानते पारि सेई पिरामिडेर नीचे एकटी रूम रयेछे जेखाने जिनोमोर क्वीन छिलो जे सेखाने घुमन्त अवस्थाय छिलो जेटा एकटी मेशिन दिये मेम्बर के मारा शुरू कर तर मध्य लोक से गर्थर मध्य पड़े जाए तक प्रेडिटर से गर्थर नीचे नेमे से लोक के मेरे फेले अन्यदिके पुरो टीम एक चेम्बारे गए चेम्बर छिल सेक्रिफाइस चेम्बर अतीते मानुषेर बलि देवा हतो सेबास्टियान आर थमास सेखाने लेखा भाषाके ट्रांसलेशन करे से तादेरके बोले सेई चेम्बारे किछु लोकई आसतो जारा तादेर ईश्वरके खुशी करार जोन्नो तादेर निजेर जीवन सेक्रिफाइस करतो सेखाने तारा आरो एकटी रूम पाय जेटा सेक्रिफाइस चेम्बारेर नीचे छिलो सेई रूमे अलेक्सा सेबास्टियान मिस्टर ओलेम ग्रेम ম্যাক্সওয়েল আর কিছু সোলজাররা যায় সেখানে তারা একটি এসডি ক্যালেন্ডার পায় সেখানে তারা জানতে পারে 1904 সালে মানে প্রায় 100 বছর আগে সেখানে মানুষ কাজ করতো আর সেখানে তারপরে এমন কিছু হয়েছিল তারপর থেকে আজ পর্যন্ত এখানে কেউ আসেনি সেবাস্টিয়ান সেই ক্যালেন্ডারকে ঠিক সময়ে সিলেক্ট করে দেয় তখনই তারা সেখানে তিনটি প্রেডেটরের গান পায় যেগুলো প্রেডেটরদের জন্য রাখা হয়েছিল যাতে তারা সেই এলিয়েনদের মেরে ফেলতে পারে তারা সেই গানকে তাদের কাছে রেখে দেয় যখনই তারা সেই গানকে তাদের কাছে রেখে দেয় তখনই সেখানকার সকল দরজা বন্ধ হয় झापिए पड़े किसु समय पर तादेर पेट छिड़े एलियन बेर होये आसे
প্রেডেটর সেই পিরামিড থেকে তাদের গান নিতে আসে, কিন্তু তারা সেখানে তাদের গান পায় না। এজন্য তারা তাদের গান নেওয়ার জন্য বেরিয়ে পড়ে। এরপরে তারা একটি জায়গায় অ্যালেক্সা আর তার টিমকে মারা শুরু করে, আর এর মধ্যে একটি লোকের পাও একটি ট্যাপের উপর পড়ে যায়। তারপরে পিরামিডের দেওয়াল তাদের নিজেদের জায়গা পরিবর্তন করা শুরু করে, তখন পুরো টিম আলাদা আলাদা হয়ে যায়। অ্যালেক্সা আর সেবাস্টিয়ান একসাথে ছিল। অ্যালেক্সা জিজ্ঞেস করে আসলে এসব কিছু কি হচ্ছে, তখন সেবাস্টিয়ান বলে পিরামিডের দেওয়াল প্রতি 10 সেকেন্ডে পরিবর্তন হয়। গ্রে মিলার একটি সোলজারের সাথে ছিল, কিন্তু এলিয়ান তাদের দুজনকে সেখান থেকে নিয়ে যায়। প্রেডেটর ম্যাক্সওয়েলকে জালে বন্দী করে মেরে ফেলে। সেই প্রেডেটর অ্যালেক্সাকেও মেরে ফেলছিল, কিন্তু তখনই সেই এলিয়ান সেই প্রেডেটরদের মধ্যে একজনকে মেরে ফেলে। তারপরে অন্য প্রেডেটর সেই এলিয়ানকে মারার জন্য যায়, কিন্তু সেই এলিয়ানের ব্লাড অ্যাসিডের মতন কাজ করতো। সেখানে তাদের দুজনের মধ্যে অসাধারণ ফাইট হয়, কিন্তু সেই এলিয়ান সেই প্রেডেটরকে মেরে ফেলে। অ্যালেক্সা সেবাস্টিয়ান আর মিস্টার ওয়েলেন সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু 3 নম্বর প্রেডেটর যার নাম স্কার ছিল সে তাদের পিছে পিছে যায়। মিস্টার ওয়েলেন বলে তোমরা এখান থেকে যাও, আমি এদেরকে আটকাচ্ছি। স্কার তাকে ধরে আর সে দেখে মিস্টার ওয়েলেন্ডের অ্যাডভান্স লাংস ক্যান্সার রয়েছে আর সে মারা যাবে। এজন্য স্কার প্রেডেটর তাকে সেখানে ছেড়ে দেয় আর সে অ্যালেক্সা সেবাস্টিয়ানের পিছে চলে যায়। কিন্তু মিস্টার ওয়েলেন্ড আগুন দিয়ে স্কার প্রেডেটরকে মারার চেষ্টা করে, কিন্তু স্কার মিস্টার ওয়েলেন্ডকে সেখানে মেরে ফেলে। আর এরই মধ্যে 10 মিনিট পূরণ হয়ে যায়, তখন পিরামিডের দেওয়াল আবারও পরিবর্তন হওয়া শুরু করে। তখনই স্কার প্রেডেটরের উপর এলিয়েন হামলা করে দেয়, কিন্তু স্কার প্রেডেটর অসাধারণ একটি যোদ্ধা ছিল, সে সেখানে সেই এলিয়েনকে খুব সহজেই মেরে ফেলে। স্কার প্রেডেটর এলিয়েনের রক্ত দিয়ে তার মাথার উপর একটি নিশান তৈরি করে। প্রেডেটরের প্ল্যানেট মানে আউজের উপর এই নিশান একটি বাহাদুরের নিশান ছিল। অ্যালেক্সা আর সেবাস্টিয়ান এসব কিছু লুকিয়ে দেখছিল। সেবাস্টিয়ান সেই দেওয়াল এলাকা ভাষাকে ট্রান্সলেশন করে বলে প্রেডেটর পৃথিবীর উপর অনেক বছর আগে থেকে আসছে, তারাই মানুষকে পিরামিড তৈরি করা শিখিয়েছিল, এদেরকে এনশিয়েন্ট মানুষ ভগবান মনে করত। এই প্রেডেটর প্রতি 100 বছর পর পর পৃথিবীর উপরে আসতো একটি রিচুয়ালে পার্টিসিপেট করার জন্য, যেখানে স্যাক্রিফাইস চেম্বারে ফেসাগার মানুষকে ইনফেক্ট করত আর জিনোমর্ফ এলিয়েন তাদের পেট ছিঁড়ে বের হতো। তারপরে প্রেডেটর তাদের স্বীকার করে যে সবচাইতে বেশি জিনোমর্ফ এলিয়েনকে মারতে পারত তাকে সবচাইতে শক্তিশালী যোদ্ধা মানা হতো, আর এলিয়েন তাদের উপর যদি বেশি ভারী হয়ে যায় তখন প্রেডেটর তাদের সেল ডিস্ট্রাকটিভ ডিভাইস অন করে তাদের নিজেদের সাথে সবাইকে ধ্বংস করে দিত। পিরামিডের দেওয়াল আবারও পরিবর্তন হওয়া শুরু করে। সেবাস্টিয়ান সেখানে বলে সেই হিট সিগন্যাল একটি চাল ছিল, যাতে সেটার সাহায্যে আমরা এখানে আসিয়া তাদের রিচুয়াল শুরু হয়ে যায়, আমাদের কাছে বাঁচার কোনো রাস্তা নেই। অ্যালেক্সা সেখানে বলে আমরা সেই প্রেডেটরের গান দিয়ে দেব, তারা এলিয়েনের পিছে রয়েছে। তখনই সেখানে একটি এলিয়েন চলে আসে, তখন তারা সেখান থেকে পালানো শুরু করে। তারা একটি গভীর গর্তের উপর দিয়ে লাফ দিয়ে পার হয়, তখনই সেখানে অ্যালেক্সা পড়ে যাচ্ছিল। তখন সেবাস্টিয়ান তার হাত ধরে তাকে সেখানে বাঁচিয়ে নেয়, কিন্তু সেখানে একটি এলিয়েন সেবাস্টিয়ানকে তার সাথে করে নিয়ে যায়। তারপরে সেখানে স্কার প্রেডেটর চলে আসে, অ্যালেক্সা সেখানে প্রেডেটরকে গান দিয়ে দেয়। তখনই সেখানে একটি এলিয়েন তাদের উপর হামলা করে দেয়, অ্যালেক্সা সেখানে একটি এলিয়েনকে মেরে ফেলে আর সে সেখানে স্কারের জান বাঁচায়। প্রেডেটর সেই গান দিয়ে একবারে সেই এলিয়েনকে মেরে ফেলে। জিনোমর্ফ কুইন তার বাচ্চাদের সেখানে দেখে সেই মেশিনের থেকে নিজেকে মুক্তি করে নেয়। স্কার প্রেডেটর অ্যালেক্সাকে তার সাথে করে নিয়ে যায়। তারা দুজনে সেই জায়গায় গিয়ে পৌঁছায় যেখানে এলিয়েন সেবাস্টিয়ানকে ধরে রেখেছিল, কিন্তু সেখানে সেবাস্টিয়ানকে ফেসাগার ইনফেক্ট করে দিয়েছিল। সেবাস্টিয়ান অ্যালেক্সাকে বলে সে যেন সেখানে তাকে মেরে ফেলে। অ্যালেক্সা সে তার সেখানে ইচ্ছা না থাকা সত্ত্বেও সে সেখানে তাকে মেরে ফেলে। স্কার সেই জায়গায় তার সেল ডিস্ট্রাকটিভ ডিভাইসকে অ্যাক্টিভেট করে সেখান থেকে চলে যায়। তারা দুজন সেখান থেকে পালিয়ে পিরামিডের বাইরে চলে আসে, যেখানে তাদের উপর এলিয়েন হামলা করে দেয়, কিন্তু তারা সেখান থেকে অনেক কষ্টে বের হয়ে আসে। সেখানে একটি ব্লাস্টের কারণে পুরো পিরামিড ধ্বংস হয়ে যায়। এরপর স্কার অ্যালেক্সা সিয়ারার উপরেও সেই নিশান তৈরি করে, কিন্তু তখনই সেখানে জিনোমর্ফ কুইন বাইরে চলে আসে, সে সেই ব্লাস্টে মারা গিয়েছিল না। স্কার আর অ্যালেক্সা তার মোকাবেলা করে, জিনোমর্ফ কুইন তাদের উপর ভারী হওয়া শুরু করে। তখন অ্যালেক্সা জিনোমর্ফ কুইনের চেনকে পানির একটি বড় টাঙ্কির সাথে বেঁধে দেয়, কিন্তু জিনোমর্ফ কুইন সেখানে তার লেজ দিয়ে স্কার প্রেডেটরকে ইনফেক্ট করে। অ্যালেক্সা সেই টাঙ্কিকে নিচে ফেলে দেয় আর সেই টাঙ্কির সাথে জিনোমর্ফ কুইনও নিচে পড়ে যায় আর সে সেখানেই মারা যায়। স্কারও সেখানে মারা যায়, কিন্তু তখনই সেখানে প্রেডেটর শিপ চলে আসে, যার ভিতরে অনেকগুলো প্রেডেটর ছিল। তারা স্কারকে তাদের শিপে নিয়ে যায় আর সেখানে একটি বয়স্ক প্রেডেটর অ্যালেক্সার মুখে সেই নিশান দেখে আর তাকে সে তার একটি স্পিয়ার গিফট করে। তারপরে তারা সবাই সেখান থেকে চলে যায়। মোবাইল লাস্টে স্কার প্রেডেটরের পেট থেকে একটি এলিয়েন আর প্রেডেটরের হাইব্রিড বের হয়, যাকে আমরা প্যাডা এলিয়েন বলতে পারি। আর এর আগের কাহিনী আমরা এর পরের পার্টে দেখতে পাবো। আর এই মুভি এখানে শেষ হয়। তো বন্ধুরা, এটাই ছিল এলিয়েন ভার্সেস প্রেডেটর মুভির পুরো এক্সপ্লেইন ভিডিও। এর পরের পার্টটি দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ।